हेलो गाइस चले नतून भिडियो नहीं माइनक्राफ्ट सो आज के मैं वॉल्ट आज है कुछ कर क्या जानी ना क्या अभ्यास हो गए हमारे बोलार हमारे जी आई टी बी एम्पायर आनेक बिग ट्रबल अनेक खतरनाक जिनसे फेसे गए और यहाँ हमारे एक भिडियो रेकर्ड छो टूर दिखी क्योंकि है भलोक पुरोटा भिडियो कि मैं एक प्रब्लेम चले और है तुम्हारा और करते चाहिए बनी जो विकेंडे छूटी और ये करत खतरनाक ना निजे घरे जो भय पासी और कि प्रिपारेशन दीते हैं बैटल है और जानी ना कौन एंटिटी सत्य बोलते मजाक करा क्योंकि नतून एंटिटी चले जैगा तुम्हें तुम तुम्हारे भिडियो देखे तुम्हारा तो जानो जो क्राफ्टिंग टेबल उठिए देखिए लगे तुम्हारा जानो जे हमें तुम्हें बोले बाड़ी लगभग तो ये रूम और यहाँ मेहनत वोने जाने एक रूम आज मेदर पोर्टल बुम तब नीचे चलो गाइस एमर्जी करब ए बाबा हमारे शिट हमारे नहीं लैपिस लाजुली कम हासि लागे नाम ठीक है तुम्हारे देखो एवं तो देख घरे गए तुम्हारे साथ कथा बीजे हमें एमनी अनेक भय पासी घर जाते विलेजे अनेक थकते परे ना थकते परे एक ग्यारंटी नहीं थकते परे कि थकते परे एक अफ कर थकते पर ही ना हमें ग्यारंटी सीजन सीजन बार करते हैं तपर ही थको गेम का पूरा हमारे तुम्हारा देखे ना सब किस देखे पड़े वो जगह दिए मैं जहाँ लेखा छो जगहटे अनेक वार्निंग दिखे क्या जानि ना कि सत्यारे बोलते गाँव कि आगे कल के खुले माइनक्राफ्ट माइनक्राफ्ट खुले हमारे एक कीर्तिटा वो जगहटा जहा धूम धमाका हो जगह तुम्हारा विश्वास करबे ना तो देखो एबार अरे बैंक जा क्या हमें आराम से क्या जास्ट क्यों कथा बोलो आराम से सब खुले नहीं पालाओ हमें देर मैं सुखा तुम्हारा एक एडवेंचर गेम बोर होखान दिए यो नहीं बनिए पोषण किसू छोड़े डेजार्ट वेजार्ट सब घुरे ओखान दिए तो घुरे वर्ल्डे तपर एक केसटा हो गए तो भाव कि बैड लक वर्ल्डर बैड लक केस सुखा आर नीचे गई तुम्हारे साथ आर कथा बोलो सो ओई दिक्कत तुम्हारे देखते जो तो अनेक धूमधामाका होइछे ओई जगहटा कि होइछे तुम्हारे धूमधामाका होइछे आमार काछे कोनो टी एन टी मने जे आमी फाटाबो मन करछिलो ओई जगहटा आबार फाटिए दिई आमी किन्तु फाटानो जाबे ना गाइस गाइस नीचे की कथा बोलछि तोमादेर साथे सो गाइस आमी आमार एनचेंटमेंट टेबलेर सामने चले एसेछि अनेक फार्म बानाते होइछे तारपरे गिये बुकशेल्फ फुलो पेयेछि अनेक घुरते होइछे सो एबार आमादेर एनचेंटमेंट एनचेंटमेंट सब सारी फाइट करते ता আমার না কপালটা না গাধার মতো না মাথা কেমন গরম হয় দেখো গাইস আমার কাছে কি নেই তোমার বুঝে গেছো কি নেই আমার কাছে এক্সপি লেভেল নেই এবার কি করবটা কি এবার আমি বুঝতে পারছি মনে আছে এবার গাইস এবার কিছু করার নেই আমাদেরকে এনচেন্টমেন্ট নেই এরকম করে যেতে হবে আমাদেরকে প্রিপারেশন নিয়ে নিচ্ছি আমরা আর্মার চেঞ্জ করি আমি आर्मर चेंज कराओ हो गए शील्ड विल्ड आता नहीं जगहटा सो गाइज एबारे ऊपर ही तुम्हारे आबार देखा प्रिपारेशन नीते हमें अनेक ऊपर जाती को जगह दिए ये जगह नतून नतून सिक्रेट जगह को जगह ही नहीं हमारे गाइज बुझले एबार सो गाइज हमें एक वीडियो स्टॉप कर जिनिस नेवार जो और गाइज क्य देखल तुम्हें विश्वास करबें एक खुणी हमें ओई दिक्कत छिलाम एखाने एकटा कालो जिनिस ओखान दिए एखाने गेलो एखाने होगालाला होगालाला नेई तो ना ना होगालाला केन आसबे आमार तो वर्ल्डे सिंगल प्लेयर वर्ल्ड तो आमार एटा आसबे एटा केमन आर काछे आमार काछे एकटु ट्राइडेंटटा छिलो तोमरा भाबे कि भाई तुई कि चीटिंग करछिस ना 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 गाइस भूल करने एटा बोलार केन कि आमार काछे चारखाना ट्राइडेंट छिलो एखाने चारखाना स्पेशल सब निलालाम एखन एइटा होये गेलो आमार काछे एतटाई जिनिस छिलो आपातत आर एकटा बुक्स छिलो एखाने एखाने आमि घुरछिलाम भाबलाम एक खुणी स्टार्ट करे तोमादेरके देखाइ नेइ एटा
এত মানে খতরনাক খতরনাক জিনিস হচ্ছে কেন আমার ওয়ার্ল্ডে, আমি বুঝছি না তো। আরেকটা হিলিং পোশন আছে আমার কাছে, নিয়ে নিই। তো এবার এখান থেকে এই তো আমাকে একটা অ্যাক্স বানাতে হবে, অ্যাক্স বানিয়ে তোদের সব কিছু। এবার আমি আর ভিডিও স্টার্ট করবো না, এবার তাড়াতাড়ি করে তারপরে তোমাদের সাথে মিলছি আমি। তো আর সব কিছু নেওয়া গেছে, বাস কিছু কিছু জিনিস আছে সেগুলো নিতে হবে। ব্রিমিং স্ট্যান্ড যেটা এখানেই বানিয়েছিলাম আমি, ব্রিমিং স্ট্যান্ড নিয়েছি। তো আমরা রেডি আছি, এবার সেফলি পচি গেলে জায়গাটা হয়ে যাচ্ছে। আমি আগে ইনভার্টার নিজে ঠিক করে নিই, খাবার একদম সামনে, এই অ্যারোতে কিছু দরকার নেই। এইটা এমএলজি করার জন্য, কে জানি না ওখানে যাবার উড়িয়ে দেবে টিএনটি দিয়ে ওর জন্য। একটা কাজ করি, আমার বেড নিয়ে যাই। একটা ডাবল বেড ছিল আমার এখানে, একটা ভিলেজের সামনে বসেছিলাম ভিলেজের জন্য, ডাবল বেড নিয়ে যাই আমি। এবার আমার একদম পুরো রেডি, যে ফাইট আছে তার সাথে ফাইট করার জন্য। আমি জানি না ও আসতেও পারে নাও আসতে পারে। আর টাইটেন আমার সাথেই হবার কেন দরকার রাত্রির যখনই যাবো। তো গাইজ আমি তোমাদের একটু ক্রিপি ক্রিপি লাগবে, কিন্তু আমি এখনই যাবো। তোমরা দেখতে পাচ্ছ লাল লাল জিনিস, আমি মানে মানে অবাক হয়ে গেছিলাম দেখি। আমি দেখি ওইগুলো, আমি ওখানে দেখেছি কিছু ভিদার স্কেলিটন ছিল কিছুগুলো, এক দুখানা, হ্যাঁ ভিদার স্কেলিটনস। তো গাইজ এইটাই আমি দেখেছিলাম। আমি জানি না যখন আমি মাইনক্রাফ্টে আমি মাইনিং করছিলাম, ধারাম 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 দু তিনবার থান্ডারস্টর্মে আওয়াজ পেলাম আমি। কী হলো গাইজ দেখো, এবার এখানে এসে দেখছিলাম আমি ভিলেজে এসে দেখলাম ফেটে গেছে, আর এদিকটা বিদেশ কেটে লাভা। আরে কে মারলো, ওরে বাবা, চা এখান থেকে কে মারলো, ভালো লাগে কেউ একটা মারলো আমাকে, দেখলাম এ মারলো আমাকে। ওখানে তো কিছু নেই, ওখানে একটা সাইন, আরে আমি যখন এসেছিলাম তখন এখানে সাইনবোর্ড ছিল না, আরে ব্ল্যাকস্টোন, ব্ল্যাকস্টোন তো ছিল। এবার আমি মুশকিলে পড়ছি, ব্যাঙের মাথা, এখানে কেন যাচ্ছি আমি, শিফট মেরে যাই। এখানে সাইনবোর্ডটা কোথা দিয়ে আসলো আর দেখি, আর প্লিজ এখানে আর কোনো মানে বুমবাম জিনিস না থাকুক। আর এদেরকে তো মারি আমি, স্টোন শট দিয়ে কী করবে, ডায়মন্ড শট ডাল কাছে স্টোন শট করছে, পিপি করে দেবো, বেশি করবি না। আরে আরে বেঙের মতো কেন শিফট চল দেখি, এবার লাগাতে পারছি, হ্যাঁ লাগাতে পারছি, লাগাতে পারছি। দেখো He is coming. So he is coming. লেখা আছে কি মানে কিন্তু বুঝতে পারলাম না, হি ইজ কামিং, কে কামিং, কে কামিং কিন্তু বুঝতেই তো পারছি না আমি। সো গাইজ কিছুক্ষণের পরে আমি আবার চলে এসেছি, আর এখানে কি একটা আছে আমি দেখলাম। প্লিজ কেউ বলো না এখানে কিছু, ক্রিপার একটু বেশি সাসপেন্স এসে চড়ে আছে। বেট নিচে একটা আলো আসছে, কিছু একটা মানে লাইট আছে নিচে গিয়ে দেখি। আরে আবি আবি প্লিজ, ব্যাঙের মাথা কী হচ্ছে, স্পিড কন্ট্রোল খেলতে এটা কত ভালো লাগে না আমার, কী করছে মারি গিয়া রে, হ্যাঁ ফাট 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 ফাট, চলে এসছি গাইজ, চেস্ট কি করছে এখানে, আরে এটা কি জিনিস, আরে বাবা এটা এন্ড সিটির ওই জায়গাটা, স্ট্রংহোল্ডের জায়গাটা তো এটা। কাম ইন এন্ড আই শো ইউ সামথিং, কাম ইন এন্ড, এই চেস্টটা কি, হোয়াট দ্য হেক, কি জিনিস এটা, এটা কি করছে, আরে এত স্ট্রাকচার কি, নেদারাইটের জিনিস বেটা, নেদারাইটের জিনিস কে রেখেছে ফার্স্ট থেকে কথা বল আমাকে, কে রেখেছে, যা রেখেছে আমি লুটে পালাব। নেদার একটা জিনিস যেই দিয়েছে আমার হচ্ছে, যে আমার মানে মানে চাইছে আমার কি বলটাকে হোক, সেই মনে হচ্ছে কিছু না কিছু করেছে। সো আমার যা আমার যেগুলো লাগবে না আমি একটু ঢুকিয়ে দিই। টোটামটা নেবো ভাইয়া, আগে টোটাম, আর এখানে একটু এটাও নেবো, না এটা নেওয়া যাবে না। যে ব্লকস, এই এই ব্লকসের কী করবো আমি, ব্লকসের কিছু ঠিক আছে নিই নিই না থাক, আমার কাছে এমনি বিল্ডিং ব্লকস আছে। সো বাই বাই এই জায়গাটা। রেড স্টোনটা কিসের জন্য আছে এটা দেখলামই না আমি, রেড স্টোনে একটাই মানা হয় যেটা হলো হিরোবাইন, আর হিরোবাইন কেন করবে এই জিনিসগুলো, ওকে তো আমি একবার উঠিয়ে এসছি একটা মোডের ভিতরে। সো এবারে আমার কিছু না কিছু ডাউট হচ্ছে যে এতগুলো জিনিস, আর এতগুলো জিনিস কিছু না কিছু গড়বড় লাগছে আমার। এবার জানি না এটা কেমন করে হলো, মানে এখানে এখানে ওকে পড়েছিল নাকি বুঝলি, হিন্দি কেন বলছি, মানে কারেন্ট এই কি এখানেও কেন লাগানো, রেড রেড স্টোন টর্চেস
কি মানে এদেরকে কি বলবো বলেছি এদেরকে যাই না গাইস আমি এখন মরতে পারি এখানে কেন কি এখানে আমার অনেক ভয় লাগছে মানে একদম গট ফিলিং বলছে আমার যে এখানে কিছু না কিছু আছে তো গাইস আমি জানি না স্ট্রংহোল্ড খুঁজতে যাচ্ছি আমি আর আমি যাব এটা কি আরে এটা কি কি ক্রস ক্রস জিনিস হচ্ছে আমার ওয়ার্ল্ডে হাওয়ায় কেন উড়ছে টর্চটা আমি জানি না ভাই আমি এখান থেকে তাড়াতাড়ি স্ট্রংহোল্ড ঘুরে তারপর আমি দেখ কি করছেটা কি এখানে এইগুলো কোথায় কিছু কি নিয়ে যাচ্ছে আরে ব্যাঙ্ক সেইখানে নিয়ে আসলো সো গাইস আমি একটু স্ট্রং গোলটা খুঁজে আমি আসছি মানে একদম সে মানে সাসপেন্স রাখছে আমার ভিতরে কিছু না কিছু আছে এমন বলছে গট ফিলিং আমার আমি স্ট্রং গোল তো পাইনি কিন্তু একটা অন্য জিনিস পেয়েছি যেটা অনেক পানাতি এ পানাতি একটা বড় সিলভার প্লিজ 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 সিলভার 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 যাই হোক সো প্লিজ গাইস তোমাদের এমএলজি দেখবে আমার বেস্ট কেন করছো আমি গেলাম তাই তোমার হার্ট দেখো হার্ট দেখো হার্ট দেখো হার্ট ছোটা মাছ আরে কোথায় কোথায় কিছু হলো জাস্ট মানে আমি দেখলাম ওরে বাবা এটা কি ওই দেখো এখানে কিছু যেন পড়ে আছে আমার কোনো চিন্তা নেই চলো আবার হিমাচ জুড়িয়ে একটু উপরে আগে যাই হয় আবার এইটা কি এটাও হাওয়ায় উঠছে মানে কি সব কি জানো কি হাওয়ায় হাওয়ায় কেন উঠছে তো বুঝছি না তো আমি চলো একটু এন্ডার পারল যখন আবার জিনিস বুঝি তো আরে থা এন্ডার পারল আমরা কি আছে ও বেশি কিছু নেই গোল্ড গোল্ড আছে করতে দরকার নেই বাই বাই আমি জানি না গাইস এটা আমাদের লাস্ট পার্টও হতে পারে এই আইজিবি এম্পায়ারে সো গাইস আমি আপাতত ভিডিওটা এন্ড করছি আমি আমার নেক্সট পার্টও আসবে আমি অনেক এখানে এন্ড এন্ড যেই আছে সেই জায়গাটা আমি খোঁজা অনেক এক্সপ্লোর করব আমি এই জায়গাটা এন্ড বের করব এই জায়গাটা খুঁজে এন্ড মানে এন্ডটা মানে ফাইন্ড করব আমি আজকে এতটা অনেক যদি ভিডিওটা ভালো লাগে লাইকে খুঁজে খুঁজ করে দেন টেক কেয়ার এভরিবডি ভাঙা এখান থেকে সাবস্ক্রাইব করা গেছে বলো না সাবস্ক্রাইব মানে মোটিভেট পাই আমি অনেক সাবস্ক্রাইব দিয়ে আর যদি না এত অনেক বাই বাই গাইস।